মোস্ট অফ দ্য টাইম আপনাদেরকে কাস্টম যে টাইটেল টেক্সট যে অপশানটা আছে এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইন্সপেক্টর প্যানেল, এখানে ক্লিক করলাম। এই যে ফন্ট, আপনি যে কোনো ফন্ট সিলেক্ট করতে পারেন, যেমন ধরো নোকা ফন্ট আমি সিলেক্ট করলাম। ধরো আমি লিখব টাইপ, ঠিক আছে। এবার এই যে সাইজ বড় ছোট করতে পারবেন, ট্র্যাকিং আছে যেটা প্রত্যেকটা ক্যারেক্টারকে একটু করে স্পেসিং দিয়ে দেয়। এই যে রাইট অন এফেক্টটা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে টাইপরাইটার যে এফেক্টটা হয় এটা তৈরি করা হয়। এইগুলো কি ফ্রেমস, ঠিক আছে। তো প্রথমে আমি একটু দেখি সাইজ অপশানটা, ঠিক আছে। তো কি ফ্রেমস কীভাবে কাজ করে আপনাদেরকে আমি প্রথমে বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করলাম, রেড একটা কালার চলে আসলো, ঠিক আছে। তো এবার আমি যদি টেক্সটটাকে একটু ছোট করি এবং এই যে বারটা আছে এখানে একটুখানি নিয়ে গিয়ে টেক্সটটা আমি যদি একটু বড় করে দিই, দেখুন চলে আসলো, ঠিক আছে। তো এবার এখান থেকে যদি আমি আর একটুখানি নিয়ে যাই, আবার একটু ছোট করে দিই, এই দেখো একটু বড় একটু ছোট এরকম আসছে, ঠিক আছে। এইভাবে কি ফ্রেমস কাজ করে, বুঝতে পারছেন। এবার ধরো আমাকে লিখতে হবে রাইটার একটা এফেক্ট, মানে টাইপ রাইটার একটা এফেক্ট আমি এখানে ঢালতে চাই। সাইজটাকে আমি একটু হালকা বড় করে নিলাম, ঠিক আছে। টেক্সটটাকে আমি ডিলিট করে আমি লিখলাম হ্যালো, ঠিক আছে। এবার এখানে ধরো আমি ক্লিক করলাম, দেখো টাইপ রাইটার প্রথমে কী কাজ করে, এটা স্টার্ট, এটা এন্ড। এখান থেকে যদি আমি করি, এটা হচ্ছে এন্ড টু স্টার্ট। এখান থেকে যদি করি, ঠিক আছে। তো এখান থেকে করলে রাইট থেকে টেক্সট কমে যাবে, এখান থেকে করলে লেফট থেকে টেক্সট কমে যাবে, ঠিক আছে। তো আমরা এবার কি ফ্রেমটা আমি অ্যাড করলাম, এখানে নিয়ে গেলাম, এখানে নিয়ে আসলাম, দেখো টাইপরাইটার এফেক্ট চলে আসলো, কত সুন্দর লাগছে, ঠিক আছে। তো এটা একটা এফেক্ট হয়ে গেল।